নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে পট্টি ঘষা। পট্টি ঘষার জন্য যে স্যান্ড পেপার ইউজ করেছি সেটি কত নম্বর বা পট্টি কীভাবে ঘষতে হয় সব আজকে এই ভিডিও স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন ভিডিওটি দেখুন আপনারা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পট্টি ঘষা হচ্ছে। তো কত নম্বর সিরিজ পেপার বা স্যান্ড পেপার দিয়ে ঘষা হচ্ছে চলুন দেখানো যাক আপনাদের। 320 নম্বর এশিয়ান পেন্টের ট্রু স্টার 320 নম্বর সিরিজ দিয়ে ঘষা হচ্ছে। তো কীভাবে ঘষা হচ্ছে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে সমস্ত পেন্টিং রিলেটেড ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো করে ঘষতে হবে, টিউবলাইট চেক করে যাতে কোনো না দাগ আসে।